হোয়াটসঅ্যাপ পিপল, দেখো আজকে তোমাদের জন্য কতগুলো ব্র্যান্ড নিউ টয়েস নিয়ে চলে আসলাম। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ভেহিকলস এখানে রাখা আছে। তো আমি এক এক করে এগুলো আজকে রিভিউ করব। তো চলো কথা না বেরিয়ে আমরা শুরু করি। তোমরা নিশ্চয়ই পিছিয়ে দেখতে পেরেছো কত সুন্দর করে আমি সাজিয়েছি মনস্টার ট্রাকগুলো। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা এই কার্সটি দিয়ে শুরু করতে চাই। এখানে একটি সুন্দর ওয়াও একটি সুন্দর জিপ কার রাখা আছে। এটা আমরা হাতে নিলাম, কত সুন্দর লাগছে দেখো। ওয়াও, একটি সুন্দর র্যাবিট জিপ কার আমরা দেখতেই পাচ্ছি স্ক্রিনে। ওয়াও, একটি সুন্দর জিপ কার, কিন্তু এটি কত সুন্দর লাগছে দেখো। এর হুইলসগুলো কিন্তু দারুণ করা হয়েছে, এতে কিছু স্টিকার সম্বলিত আছে এইখানে। কার্সটি কিন্তু অনেক সুন্দর। তো আমরা এটা একবার চালাই। ওয়াও, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো কত জোরে এই টয়েসটি চলবে। তো আমি আর দেখালাম না, এটা আমরা এখন এইখানে রেখে পার্কিং করে ফেলি, করে আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে আমাদের কাছে আছে ওয়াও, দারুণ একটি ভেহিকলস, কিন্তু এটি খুবই সুন্দর লাগছে দেখতে। লাল কালারের একটি মিনি টয়েস কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। ওয়াও, দেখো কত সুন্দর। এইখানে ডোরেমনের স্টিকার সম্বলিত। ওয়াও, ডোরেমন সিজুকার স্টিকার করা আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। ওয়াও, একটি ব্র্যান্ড নিউ টয়েস আমরা দেখে ফেললাম। ওয়াও, দারুণ শব্দ করছে। আশা করি এটি অনেক দ্রুত চলবে, স্পিডটি অনেক ভালো হবে। তো এটি আমরা দেখে ফেললাম। এরপরে আমরা এই টয়েসটি দেখতে পারি। ওয়াও, একটি ব্র্যান্ড নিউ বারবি বাইকার টয়েস। দেখো কত সুন্দর লাগছে এটি দেখতে। ওয়াও, একটি সুন্দর ভেহিকলস কিন্তু আমরা দেখতেই পাচ্ছি বন্ধুরা। ওয়াও, বারবি লেডি বাইকার। ওয়াও, বারবি লেডি বাইকারের টয়েসটিও আমরা দেখে ফেললাম, এটি আমরা রেখে দিই। এরপরে আমাদের কাছে আছে এই বাসটি, একটি ব্র্যান্ড নিউ বাস। ওয়াও, সুপার এসি বাস করা। ওয়াও, সুন্দর একটি বাস। তো এটি আমরা দেখে ফেললাম। এরপরে আমাদের কাছে এই পাশে একটি ব্র্যান্ড নিউ বাইসাইকেল কিন্তু আছে, শিবা বাইসাইকেল, ব্র্যান্ড নিউ। এটি খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো, নীল কালার এবং কমলা কালারের বাইসাইকেল, এটি আমরা দেখে ফেললাম। এর পাশেই আমাদের কাছে আছে এই ফায়ার ফাইটার ট্রাকটি। ওয়াও, একটি ফায়ার ফাইটার ট্রাক আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ। অনেক সুন্দর লাগছে কিন্তু ট্রাকটি, কালারটিও বেশ দারুণ একটি কালার, অনেক ফুটে উঠেছে। বেশ কয়েকটি কালার এতে অ্যাড করা আছে, যার কারণে এটি দেখতে খুবই চমৎকার লাগছে বন্ধুরা। ওয়াও, একটি ব্র্যান্ড নিউ ফায়ার ফাইটার ট্রাক আমরা দেখে ফেললাম, 6 চাকা বিশিষ্ট। এটি আমরা এই সাইডে রেখে দিই। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্তই। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই বাই।